আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে বেসিক্যালি যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, তো আমাদের এরকম হয় যে আমাদের যারা ইউজার আছি, আমাদের ল্যাপটপে চলতে চলতে হঠাৎ আমাদের ল্যাপটপে বন্ধ হয়ে যায়। তারপর যখন আমরা পাওয়ার অন করি, তো আমাদের দেখতে পাচ্ছেন আমার হাতে যে ল্যাপটপটি, তো এটাও সেম প্রবলেম। তো এটা চলতে চলতে হঠাৎ অফ হয়ে যাওয়ার পরে আর ডিসপ্লে অন হয় না। তো এই প্রবলেমটি আপনারা কীভাবে যে নর্মালি কীভাবে আপনারা যে অপশনগুলো যে এটা কী কারণে প্রবলেমটা হতে পারে, তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আপনাদের যদি এরকম প্রবলেম হয় কীভাবে এটা নর্মালি সলভ করা যায়, তো ওই বিষয়টি এই ভিডিওটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি, এখন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো এই ল্যাপটপটি আমি আবার একটু দেখাই। আমাদের ল্যাপটপটি আমরা যখন অন করি, ল্যাপটপটি অন হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ারটি অন হয়েছে, বাট এটা শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা যেটা শব্দ করতেছে, তো বিপ শব্দ দিচ্ছে এখন। আর ডিসপ্লেটা আমাদের ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে, ডিসপ্লেটা কিছুই দেখা যাচ্ছে না। তো আমি ল্যাপটপটি অন অফ করে নিলাম। এটা কয়েকটা কারণে হয়। আমাদের ল্যাপটপের কিবোর্ড যদি শর্ট হয়ে যায়, আমাদের কিবোর্ডের কারণে হতে পারে, আমাদের র্যামের কারণে হতে পারে। তো ফার্স্টে আমি এখন র্যামটি আগে চেক করব। তো আমার মনে হচ্ছে এটা র্যাম থেকে সমস্যা, আমি এখন এটা র্যামটা চেক করব। তো র্যামটা একটু ওয়াশ করব। তো আপনারা এরকম একটি রাবার নেবেন, রাবার নিয়ে যে র্যামের যে লাল যে অংশটুকু রয়েছে, তো এটাকে যে রাবারের এভাবে ভালো করে এটাকে ওয়াশ করতে হবে। একটু ভালো করে এটাকে ওয়াশ করে নিচ্ছি। তো আমরা এখন এই র্যামটি এখন আমি আবার লাগাবো। র্যামটি লাগালাম। পাওয়ারটি আবার অন করে দেখব। পাওয়ারটি অন করলাম। তো আমাদের দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের ডিসপ্লে আসছে। তো এটা র্যামে আমরা এটা ল্যাপটপটি বেশ কয়েকদিন অফ করা ছিল। তো অফ হওয়ার পর যখন এটা রান করি তখন এরকম প্রবলেমটি হয়। তো আবার অনেকের যে আমরা ল্যাপটপটি চলতে এরকম অফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যে আমি যে টিপসটি দেখালাম আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের যদি এরকম সেম প্রবলেম হয়, আপনারা সমস্যাটি সমাধান করতে পারবেন খুব ইজিলি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।